নমস্কার বন্ধুরা, হোমিওপ্যাথির সাথে দমকা কাশি সারিয়ে তুলুন। দমকা কাশির জন্য 3টে মেডিসিন বলবো। প্রথমত অ্যান্টিমট্রাট, তারপর হলো হেপারসাল্প, তারপর হলো ইপিকাক। প্রথম অ্যান্টিমট্রাট কখন ব্যবহার করবেন? যদি আপনার জিভের ওপর সাদা স্তর থাকে, তার সাথে সাথে যদি প্রচণ্ড কাশি হয় এবং মনে হয় যেন প্রচণ্ড কফ বেরিয়ে আসবে কিন্তু কফ বেরোচ্ছে না এবং শ্বাস প্রশ্বাস নিতে কষ্ট হচ্ছে, তখন আপনি অ্যান্টিমট্রাট 30 2 ফোঁটা করে সকাল বিকেল সন্ধ্যে 3 দিনের জন্য খাবেন। 2 নম্বর ড্রাগ হলো ইপিকাক। যদি কাশির সাথে বমি বমি ভাব থাকে এবং তার সাথে যদি নিঃশ্বাস নিতে প্রচণ্ড কষ্ট হয়, বোনের ভেতর প্রচণ্ড পেন হচ্ছে, মোচড়ানো পেন হচ্ছে, তাহলে আপনারা ইপিকাক 30 সকাল বিকেল সন্ধ্যে 2 ফোঁটা করে 3 দিন খাবেন। এবার 3 নম্বর ড্রাগ হলো হেপারসাল্প। যদি আপনাদের যে কোনো কষ্ট জামা কাপড় খুলে দেওয়ার পরেই হয়, তার সাথে সাথে যদি আপনাদের একটা শ্বাসকষ্ট ভাব থাকে এবং যদি মনে হয় গলায় কিছু একটা আটকে আছে, তাহলে আপনারা হেপারসাল্প 30 সকাল বিকেল সন্ধ্যে 2 ফোঁটা করে 3 দিন খাবেন।